ফাঁসির আগে যেমন একজন আসামিকে জিজ্ঞেস করা হয় তার শেষ ইচ্ছা কি, তেমনি তুমি যদি আমাকে ছেড়ে যাওয়ার আগে একবার জিজ্ঞেস করতে আমার শেষ ইচ্ছা কি, আমি তখনও একটাই উত্তর দিতাম, আমি তোমাকে আমার করে চাইতাম। ভালোবাসা কখনো শুধু কাছে থাকার নাম নয়, ভালোবাসা হলো এমন এক অনুভূতি যেখানে মানুষ নিজের সব স্বপ্ন, সব অভিমান, সব হাসি, সব কান্না একজন মানুষের মধ্যেই খুঁজে পায়। আর সেই মানুষটাই যখন একদিন দূরে চলে যায়, তখন পৃথিবীর সবচেয়ে বড় শূন্যতাও যেন ছোট মনে হয়, কারণ শূন্যতা চোখে দেখা যায় না, কিন্তু বুকের ভেতর প্রতিটি নিঃশ্বাসে অনুভব করা যায়। তুমি চলে গেছো, কিন্তু তোমার স্মৃতিগুলো কোথাও যায়নি। আজও প্রতিটি সকাল তোমার কথা মনে করিয়ে দেয়, প্রতিটি রাত তোমার অনুপস্থিতিকে আরও গভীর করে তোলে। তোমার সঙ্গে কাটানো ছোট ছোট মুহূর্তগুলো এখন আমার সবচেয়ে বড় যন্ত্রণা, কারণ সেগুলো আর কখনো ফিরে আসবে না, শুধু স্মৃতি হয়ে বেঁচে থাকবে। অনেকেই বলে সময় সব কিছু ঠিক করে দেয়, অথচ সময় শুধু মানুষকে অভিনয় করতে শেখায়। ভেতরের ভাঙাচোরা অংশগুলো কেউ দেখে না, শুধু দেখে মুখের হাসি, কিন্তু কেউ জানে না সেই হাসির আড়ালে কতটা কান্না জমে থাকে। তুমি ছেড়ে গেছো একদম নিঃশব্দে, কোনো বিদায় নেই, কোনো ব্যাখ্যা নেই, শুধু একটি সকালে উঠে বসলাম। আমি আর তোমার আগামীকালের প্ল্যানে নেই, আমি তোমার অতীত হয়ে গেছি, খুব যত্ন করে, খুব সুন্দর করে মুছে দেওয়া অতীত। তুমি যাওয়ার পর আমার পৃথিবীটা কেমন ফাঁকা হয়ে গেল, একই আকাশ, একই রাস্তা, একই মানুষ, শুধু আমার পাশের জায়গাটা খালি, যে জায়গায় তুমি বসতে, যে কাঁধে মাথা রাখতে, যে হাতটা ধরতে, এখন ওই জায়গাগুলোতে শুধু বাতাস লাগে আর আমার নিঃশ্বাসের শব্দ। মানুষ বলে যে চলে যায় সে নাকি কাপুরুষ, কিন্তু তুমি তো কাপুরুষ না, তুমি খুব সাহসী, কারণ তুমি পেরেছো নতুন করে ভালোবাসতে পেরেছো, নতুন করে আমরা বলতে পেরেছো। আর আমি আজও সাহস করে উঠতে পারিনি। আজও তোমার পুরনো মেসেজগুলো পড়ি, আজও বৃষ্টি হলে ছাদের দিকে তাকিয়ে থাকি, তুমি কি ভিজছো। আজও রাত 12টা বাজলে বুকের ভেতর মোচড় দেয়, কারণ তুমি বলতে 12টার পর জেগে থাকবে না, তুমি জিতে গেছো, কারণ তুমি ভুলে যেতে পেরেছো। আর আমি হেরে গেছি, কারণ আমি ভোলার হাজার চেষ্টা করেও পারছি না। তোমার দেওয়া প্রতিটা সারা জীবন এখন আমার কাছে ঋণ হয়ে আছে, যেটা শোধ করার কোনো উপায় নেই। কতটা নিষ্ঠুর তোমার মন, আমাকে সুখের আশা দেখিয়ে শেষ পর্যন্ত দুঃখের সাগরে ভাসিয়ে দিলে। তোমার মিষ্টি কথাগুলোকে সত্যি ভেবে, তোমার প্রতিটি প্রতিশ্রুতিকে বিশ্বাস করে আমি কত স্বপ্ন যে দেখেছিলাম, তার হিসেব হয়তো কোনো দিন তোমাকে দিতে পারবো না। ভেবেছিলাম জীবনের যত কষ্ট, যত একাকিত্ব, যত অন্ধকার, সব কিছু তোমার ভালোবাসার কাছে এসে শেষ হয়ে যাবে। ভেবেছিলাম তুমি আমার পাশে থাকলে পৃথিবীর কোনো দুঃখই আমাকে ছুঁতে পারবে না, অথচ শেষ পর্যন্ত তুমি হয়ে গেলে আমার সবচেয়ে দুঃখের কারণ। তুমি আমাকে এমন এক সুখের স্বপ্ন দেখিয়েছিলে, যে স্বপ্ন থেকে জেগে ওঠার পর বাস্তবতাকে মেনে নেওয়া আমার জন্য অসম্ভব হয়ে গেছে। তোমার কথায় আমি ভবিষ্যৎ দেখেছিলাম, তোমার চোখে নিজের জন্য ভালোবাসা খুঁজে পেয়েছিলাম, তোমার উপস্থিতিতে নিজের জীবনটাকে পূর্ণ মনে হয়েছিল, অথচ তুমি খুব সহজেই সেই সব স্বপ্ন ভেঙে দিয়ে আমাকে একা করে দিলে। যে হাতটা ধরে আমি ভেবেছিলাম সারা জীবন পথ চলবো, সেই হাতটাই একদিন আমাকে ছেড়ে দিল। যে মানুষটাকে নিজের পৃথিবী ভেবেছিলাম, সেই মানুষটাই আজ আমার পৃথিবীটাকে শূন্য করে দিয়ে চলে গেল। জানো, দুঃখটা তোমার চলে যাওয়াতে যতটা নয়, তার চেয়েও বেশি তোমার দেখানো স্বপ্নগুলোতে। কারণ তুমি যদি শুরুতেই বলতে যে তুমি থাকবে না, তাহলে হয়তো এতটা মায়া জন্মতো না, এতটা ভালোবাসা তৈরি হতো না, এতটা বিশ্বাসও করতাম না। তুমি আমাকে কাছে টেনে নিয়েছিলে, ভালোবাসার অনুভূতি দিয়েছিলে, আমার মনে তোমার জন্য একটা স্থায়ী জায়গা তৈরি করেছিলে, তারপর সেই জায়গাটাকেই শূন্য করে দিয়ে চলে গেলে।
এখন তো শুধু মনকেই বুঝিয়ে বেঁচে আছি দিনের পর দিন, না হলে হয়তো অনেক আগেই ভেঙে পড়তাম। মন কত কিছুই বলে জানো, কখনো বলে আর পারছি না, কখনো বলে সব ছেড়ে চলে যায়, কখনো শুধু চুপচাপ কাঁদতে ইচ্ছে করে, কিন্তু তবুও নিজেকেই নিজে সামলাই, কারণ থেমে যাওয়ার সুযোগ নেই। প্রতিদিন একটা হাসি মুখ নিয়ে চলি, অথচ ভেতরে ভেতরে কতটা ক্লান্ত হয়ে গেছি সেটা শুধু আমিই জানি। কত কথা বুকের ভেতর জমে আছে, কাউকে বলা হয় না জানো।